সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন পরিপূর্ণ আমাদের শোরুম কিন্তু পরিপূর্ণ হাউসফুল হয়ে গেছে। ঈদের জমজমাট ব্যবসা কিন্তু শুরু হয়ে গেছে। গিম্বেলের প্রতি সব ধরনের গিম্বেলে কিন্তু অফার চলতেছে। অবিল 3 নতুন যে গিম্বেলটা চলেছে ওটার ভিতরে কিন্তু এলইডি লাইট সিস্টেম দেখতে পারতেছেন বন্ধুরা। এলইডি লাইট আছে সরাসরি গিম্বেলের মধ্যে, এলইডি লাইট। আলহামদুলিল্লাহ, আজকে সারাদিনে কয়টা গিম্বেল আসলে সেল করলাম ওইটা এক ঝলক আমি আপনাদেরকে দেখালাম। কারা কারা আসছে দেখতেই পারতেছেন আপনারা। সব ধরনের গিম্বেল আসলে আমাদের শোরুমে পাওয়া যায় বন্ধুরা। ফুল ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল ডিজিটাল কালেকশন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। গিম্বেল কেনার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের গিম্বেল পাওয়া যায়। ডিএসএলআরের ক্যামেরার গিম্বেল, মিররলেস ক্যামেরার গিম্বেল, তার পাশাপাশি মোবাইল গিম্বেল, অ্যাকশন ক্যামেরার গিম্বেল, সব ধরনের গিম্বেলের সমাহার বন্ধুরা। সব ধরনের গিম্বেল পাওয়া যায়। আজকে কিন্তু নীলফামারী জল ঢাকা থেকে অলরেডি চলে আসে মোস্তাকিম ভাই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে। আজকে কোন গিম্বেলটা আসলে চয়েস করে ওইটা আমি আপনাদেরকে দেখাবো। অবিল এস এবং অবিল 3, অবিল 3 কম্বো, অবিল 2 সব ধরনের গিম্বেল কিন্তু অ্যাভেলেবেল। আজকে আমরা আনবক্সিং করবো যে কোনো একটা গিম্বেল, তার পাশাপাশি এটা আপডেট প্রাইস দিব। সব ধরনের গিম্বেল কিন্তু অ্যাভেলেবেল আমাদের শোরুমে বন্ধুরা। ঢাকার বাইরে থেকে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম, ঠিকানা, নাম্বারটা SMS করবেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, মুস্তাকিম ভাইয়ের সাথে এখনই আমরা অল্প সময় কথা বলবো এবং পরিচয় হবো কীভাবে আসলে আসলো আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম মুস্তাকিম ভাই। ভাই ওয়ালাইকুম সালাম, আমি অনেক ভালো আছি। ভাই আপনি কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাইয়ার ভিডিও বলা যায় যে আমি 6-7-8 মাস থেকে ভিডিও দেখি ভাই, মানে অনেক আগ থেকে ভিডিও দেখি আর কি। কিন্তু গিম্বেল নেওয়ার ভিডিও আর কি 6-7 মাস থেকে মানে নেওয়ার জন্য আর কি ভিডিও দেখি। আর ভাইয়ের মানে রিভিউ আর ভাইয়ের কথাবার্তা, ভাইয়ের যে ব্যবহার, মানে ওই ব্যবহার দেখে আর কি ভাইয়ের কাছে আসা। আর আমার অবিলেস 2টা নেওয়ার কথা ছিল, না তুমি অবিল 3টা নেও। আর তাই আর কি ভাইয়ের কাছ থেকে আমি অবিল 3টা নিতে চাচ্ছি। জি, অনেক অনেক ধন্যবাদ, কংগ্রাচুলেশন এবং অভিনন্দন মুস্তাকিম ভাই। মুস্তাকিম ভাইয়ের জন্য রইল দোয়া। আজকে কিন্তু আমরা আনবক্সিং করব নিউ গিম্বেল অবিল 3 গিম্বেলটা আনবক্সিং করব এবং এটা আপডেট প্রাইস দিব। সব ধরনের DSLR বডি এবং লেন্স কিন্তু এটার ভিতরে আপনারা ইউজ করতে পারবেন। যে কোনো ধরনের বডি এবং লেন্স কিন্তু ইউজ করবে বন্ধুরা, ইউজ করতে পারবেন। আজকে আমরা আনবক্সিং করব অবিল 3 গিম্বেলটা। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং করে ফেললাম বন্ধুরা, দেখতে পারতেছেন। অবিল 3 যে গিম্বেলটা আপডেট লেটেস্ট ভার্সনের যে গিম্বেলটা আসলে আনবক্সিং করলাম। এটা এক ঝলক আমি আপনাদেরকে সেট আপ করে দেখাবো এবং এটা আপডেট প্রাইস দিব। ইউজার ম্যানুয়াল গাইড দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু অলরেডি ইউজার ম্যানুয়াল গাইড চলে আসলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর জোস একটা গিম্বেল। দেখেন আপডেট তো আপডেটই আসলে। এটার ভিতরে আসলে কী কী অপশন আপনারা পেয়ে যাচ্ছে দেখেন। এখানে কিন্তু একটি লাইট দিয়ে দিছে। আমি সব সেট আপ করে আপনাদেরকে দেখাবো। অবিল 3 গিম্বেলটার আপডেট প্রাইস এই মুহূর্তে 39,500 টাকা। এই মুহূর্তে 39,500 টাকা প্রাইস। কিন্তু যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথা রাখবেন বন্ধুরা। কারো যদি প্রয়োজন হয় অথবা ঢাকার বাইরে থেকে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম, ঠিকানা, নাম্বারটা SMS করবেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানেই বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।